নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। বন্ধুরা, আজকে আমি দোকানের মতন পারফেক্ট ফুলুরি রেসিপি করে দেখাবো, অনেক সহজ পদ্ধতিতে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি এখানে ছোলার ডাল নিয়েছি 200 গ্রাম মতন। তা আমি কালকে রাত্রে ভিজে রেখেছিলাম। তো মোটামুটি 10 ঘন্টা ভিজে গেছে ছোলার ডালটা। তো আমি ছোলার ডালে ভিজে যাওয়ার পরে আমি ভালো করে ধুয়ে নিয়েছি 3-4বার ধোয়ার পরে এবার আমি এটাকে বেটে নেবো। শিলে তো বাটতে পারেন বা মিক্সিতেও বাটতে পারেন। তো সবার প্রথমে আমি বেটে নেবো। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ছোলার ডালটা বাটা হয়ে গেছে। আমি এরকম শুকনো করে বেটে নিয়েছি, শিলেই বেটে নিয়েছি। আপনি যদি মনে করেন যে মিক্সিতে করবেন সেটাও করতে পারেন। তো আমি শিলে বেটে নিয়েছি এরকম শুকনো শুকনো করে। এবার আমি এতে কিছু কিছু উপকরণ মেশাবো। এখানে 1 চামচ মতন আদা নিয়েছি বেটে। এই ধনে পাতাগুলো দিয়েছি, ধনে পাতার বদলে ডালগুলো দিয়েছি আর কি, দিলে হলো। তো এখানে রয়েছে 1 চামচ নুন, রয়েছে হলুদ গুঁড়ো 1 চামচ, চিনি 1 চামচ টেস্টের জন্য, আর একটা বড় পেঁয়াজ কুচানো নিয়েছি, এগুলো দিয়ে দেবো। আর 4-5টা কাঁচা লঙ্কা নিয়েছি। ঝালটা বেশি দেওয়ার দরকার নেই, এতে আবার ঝাল হতে পারে। ঝালটা নির্ভর করবে আপনাদের উপর কীরকম খাবেন, বেশি ঝাল হয়ে যাবে অত্যাধিক। আর এখানে নেব একটু অল্প করে চালের গুঁড়ো, ধরুন পরিমাণ মতন 1/2 কাপ মতন চালের গুঁড়ো, আমার আন্দাজ অনুমান মতন নিয়েছি। আর নিয়েছি বেকিং পাউডার, বেকিং সোডা, এটা হচ্ছে বেকিং পাউডার, সামান্য পরিমাণে, যে 1/2 চামচ মতন দিয়েছি, মানে এই ফুলুরিটা ফাঁপানোর জন্য। এবার আমি এইগুলোকে ভালো করে মাখবো, ভালো করে ফেটাতে হবে সামান্য একটু জল দিয়ে। এইভাবে আগে মেখে নেবো, আগে ফেটাতে হবে ভালো করে। এইভাবে ফেটিয়ে নেবো, মেখে নিই আগে ভালো করে। এইবারে সামান্য একটু জল দিতে হবে, দিয়ে ধরুন 1/2 কাপ মতন জল দিয়ে দিছি আরও, দিয়ে এবারে ভালো করে এরকম করে করে ফেটাতে হবে। আরও লাগবে। এইভাবে ফেটাতে হবে। ভালো করে আমি ফেটিয়ে নেবো 2-3 মিনিট ধরে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার এটা তো মেখে নিয়েছি, ভালো করে ফেটিয়ে নিয়েছি। তো আমি এতে আর জল মেশালাম না, এবারে এর জন্য উপযুক্ত হয়ে গেছে ভাজার জন্য। এবার আমি কড়াইতে তেল দেব। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে কড়াইতে রিফাইন্ড অয়েল দেওয়া রয়েছে, একটু বেশি পরিমাণে দিয়ে নিচ্ছি। তো এবার আমি একটু একটু করে নেবো ডাল, এভাবে গোল গোল করে নেবো। গরম হয়ে গেছে তেলটা, এবার আমি দিয়ে দেবো। এগুলো কিন্তু সব মিডিয়াম আঁচে ভাজতে হবে। এইভাবে আমি দেব গোল গোল করে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি এইগুলো সমস্ত ফুলুরিগুলো আমি সুন্দর করে বলের আকার করে দিয়ে দিচ্ছি। এবারে এইগুলো কিন্তু ভাজতে গেলে কিন্তু অনেকটা মিডিয়াম আছে, কম মানে আঁচ যতটা কম করে ভাজবেন ততটাই ভালো হবে। মিনিমাম 20-25 মিনিট লেগে যাবে এগুলোকে ভাজতে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ফুলুরিগুলো হয়ে গেছে অনেকটা। এবার আমি এটা নামিয়ে নেবো, লাল লাল হয়ে গেছে, ক্রিস্পি মতনও হয়েছে। ঠিক, এগুলো কিন্তু মিডিয়াম আঁচেই করতে হবে, বারবার করে বলছি। কোনো রকমের আঁচ জোর করা যাবে না, তাহলে কিন্তু ভেতরেরগুলো ভাজা হবে না, ভেতরের অংশটা ভাজা হবে না। এবার আমি এটা তুলে নেবো একটি পাত্রে। আর এইভাবে খুন্তিটা একটুখানি নাড়াতে হবে, যখন এই যেগুলো দেবেন ফুলুরিগুলো, তখন কিন্তু খুন্তিটা এরকম নাড়াতে হবে, তাহলে কিন্তু আরও ভালো ভাজাটা ভালো হবে। তো আমি বন্ধুরা ভাই 1-2 করে তুলে নেবো প্লেটে।
পাচ্ছেন এই ছিল আজকে আমার ফুলুরির রেসিপি।